আজকের বিশেষ আলোচনা নেচারস অল থিংস ইজ মোশন ফর নাথিংনেস। অর্থাৎ এই প্রকৃতির সব কিছুই গতি করছে এবং সেই গতি একমাত্র সেই পরম শূন্যতা ও নাথিংনেসকে প্রাপ্তি হওয়ার জন্য বা সেই পরম মুক্তি পাওয়ার জন্য, সেই পরম ফ্রিডম পাওয়ার জন্য। কিন্তু সেই পরম মুক্তি বা পরম ব্রহ্ম বা পরম প্রাপ্তি কেন হচ্ছে না? অহম থেকে কেন মুক্তি হচ্ছে না? আজকে একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আমি এই আলোচনা শুরু করব। যখন কোনো কুয়োয় যদি একটি ব্যাঙ থাকে এবং সেই ব্যাঙ যদি সারা জীবন সেই কুয়োয় থাকে, তাহলেও তো সে মনে করে যে কুয়োটাই অ্যাকচুয়ালি এই সারা বিশ্বজগৎ। অর্থাৎ কুয়োর বাইরে বা সেই পুকুরের বাইরে অন্য কোনো জগৎ নেই। অর্থাৎ তার ক্ষুদ্র যে জগৎ, সেই জগতে সে রাজত্ব করে এবং এটাকে সে শ্রেষ্ঠ এবং বড় মনে করে। কিন্তু যখন ওই জগৎ থেকে কেউ আরও একটা বড় কুয়ো অর্থাৎ বড় পুকুর বা সাগর থেকে কোনো ব্যাঙ তাকে দেখতে আসে এবং তাকে বলে, তখনই সে বুঝতে পারে বা জানতে পারে যে প্রকৃতপক্ষে ছোট কুয়ো থেকেও অনেক বড় কুয়ো বা বড় সাগর আছে। অর্থাৎ এর দ্বারা এই বোঝা যায় যে আজকে এই প্রকৃতির মনুষ্য জীবনে মানুষ ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ এবং ছোট ছোট চাওয়া পাওয়ায় ফেসে থাকে এবং একে এই জীবন মনে করে যে গণ্ডিবদ্ধ এবং সীমাবদ্ধময় জীবন, এর মধ্যে হয়তো প্রকৃত সুখ বিরাজমান। কিন্তু তারা এটা অজ্ঞাত যে এই ক্ষুদ্র চাওয়া পাওয়া থেকেও একটা বৃহৎ সেই পরম নাথিংনেসে পৌঁছানো সম্ভব। এবং সেটাই আমাদের এই প্রকৃতির গতি। কিন্তু আমরা অন্ধ চোখের মতো এই ক্ষুদ্র স্বার্থেই আমরা পরম তৃপ্তি পাই মনে করি। কিন্তু প্রকৃতপক্ষে জীবনের সেই বিন্দুতে যদি আমরা দেখি, তখন একমাত্র শুধু পড়ে থাকে জীবনের কষ্ট, যন্ত্রণা এবং কিছু দর্দনাক পরিস্থিতি। অর্থাৎ যত প্রকার বাহ্যিক চাওয়া পাওয়া, অ্যাম্বিশন, ডিজায়ার, সব কিছুই পরিসমাপ্তি ঘটে এবং তারপরও সেই আত্মার তৃপ্ততা লাভ করে না, কেননা সেই পরম বস্তু এখনও পাওয়া হয়নি। আমাদের ভিতরে এমন এক গতি রয়েছে, সে সর্বদাই সেই পরম প্রাপ্তিকে পাওয়ার জন্য ছোটাছুটি করে। কিন্তু আমাদের সেই চোখ না থাকার জন্য, আমাদের সেই দৃষ্টি না থাকার জন্য আমরা সেই পরমে বা সেই পরম শূন্যতা বা সেই গুণাতীত অচিন্ত বা অপ্রমেয় এবং অজ্ঞেয় এবং সমস্ত চিন্তা ভাবনা এবং জ্ঞান বিজ্ঞানের ঊর্ধ্বে, সেখানে আমরা পৌঁছাতে পারি না। আজকে মানুষ জ্ঞান বিজ্ঞানের ফলে চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাচ্ছে এবং পৃথিবীতে নানান রকমের অত্যাধুনিক কম্পিউটার বা ডিজিটাল ইলেকট্রনিক্স তৈরি হচ্ছে। কিন্তু এসব বাহ্যিক উন্নতি সাধন সত্ত্বেও মানুষ কিন্তু প্রকৃত সেই পরম প্রাপ্তি এখনও অবধি লাভ করছে না, কারণ সে এখনও অজ্ঞাত যে পরম প্রাপ্তি কখনো বাহ্যিক কোনো কর্মের মাধ্যমে সম্ভব নয়। আমাদের সমস্ত গতি সেই বাইরের থেকে ভিতরের দিকে, অর্থাৎ সেই পরম শূন্যতাকে অর্জন করার
এবং যখনই আমরা সে পরম শূন্যতা অর্জন করতে পারবো, তখনই আমাদের পরম প্রাপ্তি বা পূর্ণতা, পরিপূর্ণতা এবং ফুলফিলনেস হবে। এবং তখনই আমাদের সমস্ত অশান্তি থেকে প্রকৃত এবং পরম শান্তি ঘটবে, এবং এটাই জীবনের পরম উদ্দেশ্য হবে।